আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটি গিজারের ওপেন ওয়ারিং এর কাজ। এই কাজটির ভিডিওটা ধারণ করছি এই কারণে যে ধরুন আপনার বাসায় একটি টয়লেট আছে, কিন্তু টয়লেটে আদৌ কোনো গিজারের ওয়ারিং করা নেই। সেজন্য কি আপনি গিজার সিস্টেম ইউজ করতে পারবেন না? অবশ্যই ইউজ করতে পারবেন। আপনার টয়লেটে শুধু পানির ব্যবস্থা থাকলেই হবে। তাহলে আপনি একটি গিজার লাগিয়ে গরম পানি ব্যবহার করতে পারবেন। আপনার টয়লেটে যদি কোনো প্রকার গিজারের লাইন করা না থাকে, সেটি ওপেন কিভাবে করে নেবেন এটি নিয়েই আজকের এ টু জেড ভিডিও। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিতে পারবেন। তাই চ্যানেলে যদি আজকে আপনি নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তাই আর দেরি না করে ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে গিজারটি আনপ্যাকিং করে নিতে হবে। এটি হলো একটি গাজী ওয়াটার হিটার 35 লিটারের। গিজারটি আমরা এভাবে ওয়ালের সাথে সেট করে নেব। এই যে গাজী লেখাটা এইটা সামনের দিকে থাকবে। যদি ওয়ালের সাথে লাগাতে হয় তাহলে এই যে আমাদের ওয়াল ক্লাম্প, আর যদি সিলিং এ লাগাতে হয় তাহলে আমাদের এই ক্লাম্প দিয়ে লাগাতে হবে। এটা এভাবে লাগিয়ে সিলিং এর সাথে ঝুলিয়ে লাগিয়ে দিতে হবে রয়্যাল বুল দিয়ে। তো আমরা মূলত গিজারটি ওয়ালের সাথে লাগাবো, সেজন্য এই ক্লাম্প দুটি দিয়ে লাগাবো। এই ক্লাম্প দুটি দিয়ে লাগাতে হলে আমাদের 4টি পয়েন্ট রিমুভ করে নিতে হবে। পয়েন্ট 4টি রিমুভ করে ক্লাম্পটা ধরে নাটের সাথে ওয়াশার দিয়ে ভালো করে ক্লাম্প টাইট দিয়ে লাগিয়ে নিতে হবে। সেলাই রেঞ্জ দিয়ে নাটগুলো ভালো করে টাইট করে নিতে হবে, কারণ এর ভিতরে 35 লিটার পানি থাকবে এবং গিজারের ওয়েট সহ ক্লামের সাথে থাকবে। এবার গিজারের আউটলাইন এবং ইনলাইনে ভালো করে থ্রেডটা পেঁচিয়ে নিতে হবে। থ্রেডটা পেঁচানো হয়ে গেলে এখানেও একটি শিক্ষণীয় বিষয় আছে। এই যে দেখতে পাচ্ছেন এই কোনটা দিয়ে কোন লাইন আসবে বা বের হবে। হট ওয়াটার আউটলেট এবং কুল ওয়াটার ইনলেট। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এর মানে হলো এই যে কুল ওয়াটার ইনলেট, মানে এখান থেকে পানিটা গিজারের ভিতরে ইন হবে এবং এই যে এটা দিয়ে হিট হয়ে পানিটা এখান থেকে আউট হবে। এটার মানে লেখার উদ্দেশ্যটা এই। তাছাড়া আরো একটি সহজ উপায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে লাল চিহ্নটা আর এই যে গ্রিন চিহ্নটা, গ্রিন চিহ্নর পাইপ দিয়ে ঠান্ডা পানি ঢুকবে এবং এই যে লাল চিহ্নর পাইপ দিয়ে পানিটা হিট হয়ে বের হবে। আরো একটি বিষয় বোঝার আছে, যে দেখুন যে নন রিটার্ন ভালভ, এটির কাজ কি? এই নন রিটার্ন ভালভের কাজ হলো গিজারের ভিতরে ঠান্ডা পানি ঢুকতে পারবে এবং গিজারের ভিতরে যে পানিটা হিট হবে এটি এই নন রিটার্ন ভালভটি থাকার কারণে পিছনের দিকটা মানে ছাদের ট্যাঙ্কির পানির দিকটা হিট হতে পারবে না। এটি গিজারের ভিতরেই হিটটা স্থগিত থাকবে, বাইরে হিট যেতে পারবে না। তাই এই নন রিটার্ন ভালভটি তীর চিহ্নটা গিজারের দিকে দিয়ে নন রিটার্ন ভালভটি লাগিয়ে নিতে হবে। সুন্দর করে লাগিয়ে টাইট করে নিতে হবে এবং লাগানোর পরে এই যে আমাদের গিজারের জিআই লেথ পাইপটি ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে ক্লাম দিয়ে ভালো করে টাইট দিয়ে নিতে হবে। জিআই লেথ পাইপ দুটি লাগানোর পরে এবার আমরা চলে যাব টয়লেটের ভিতরে কি করে ওপেন গিজারের পয়েন্টটা করা যায়। আমরা চাইতেছি এই জায়গায় গিজারটা লাগিয়ে নিব। তো এখানে আউটলাইন ইনলাইন কিছুই মানে গিজারের কোনো লাইনই করা নেই। তো আমরা মূলত চাইতেছি যে এখান থেকে গিজারের লাইনটা বের করে নিব। এখান থেকে লাইনটা বের করতে হলে পানির লাইনটা অফ করতে হবে। তো ছাদে গিয়ে দেখলাম এক ভদ্রলোক কাজ করছে, সে ট্যাঙ্কির সাথে কোনো গেট বাল্বই দেয় নাই। তো লাইনটা কোনোভাবে অফ করতে না পেরে পানির কলগুলো ছেলে পানিটা বের করে নিতেছি। ট্যাঙ্কির পানি পুরোপুরি শেষ হওয়ার পরে পাইপের কেলামগুলো খুলে নিতেছি। কেলামগুলো খোলার পরে সেলাই রেঞ্জ দিয়ে ধরে একটু পাইপটা বাঁকিয়ে ঝর্ণার মুঠ সহ পাইপটি খুলে নিতেছি। আস্তে আস্তে করে ঘুরিয়ে খুলে নেবার পরে শর্ট পিসটা খুলে এখানে আমরা একটি 1/2 ইঞ্চি টি এবং একটি 1/2 ইঞ্চি নিপিল, 1/2 ইঞ্চি একটি এলবো লাগিয়ে নিব।
তো লাগানোর পরে আমরা মাপ দিয়ে এটি কেটে থ্রেড করে নিতে হবে। তো আমরা মূলত হ্যাস্কা ফ্রেমটা আনতে ভুলে গেছি। এবার আমরা জিআই তার দিয়ে পাইপটা কেটে নিব। দেখুন বন্ধুরা, এই যে জিআই তার দিয়ে পাইপটা কি করে কেটে নিতেছি। যখন মনে করেন যে মানুষ ঠেকে যায়, তখন অটোমেটিক মাথায় বুদ্ধি এসে পড়ে কিভাবে কাজটা সলভ করা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, জিআই তার দিয়ে পাইপটা কি সুন্দর করে কেটে নিলাম। এটা কেটে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম হ্যাস্কো ব্লেডের মতো আহ কেটে নিয়েছি। এবার মেশিন দিয়ে এটি থ্রেড করে নিতেছি। সুন্দরভাবে পরিমাপ মতো থ্রেড করে নিব। থ্রেড করা হয়ে গেলে এটি খুলে ভালো করে থ্রেডটা পেঁচিয়ে নিতে হবে। থ্রেডটা পেঁচানো হয়ে গেলে আমাদের যে ফিটিংস গুলো আছে, 1/2 ইঞ্চি নিপিল, 1/2 ইঞ্চি এলবো, এই 1/2 ইঞ্চি নিপিলের সাথে একটি 1/2 ইঞ্চি এলবো লাগিয়ে সেলাই রেঞ্জ দিয়ে ভালো করে টাইট করে নিতে হবে, যাতে কোনো ধরনের লিকেজ না থাকে। টাইট করা হয়ে গেলে এটি আমরা যে জায়গা থেকে খুলে নিয়েছি সেখান থেকে আবার লাগিয়ে নিব। জিআই ফিটিংস একটু মনোযোগ সহকারে লাগাতে হবে, কারণ এগুলো একটু তেরছি হয়ে লাগার সম্ভাবনা বেশি। তাই এটি ভালো করে আস্তে আস্তে করে পেঁচ ধরিয়ে টাইট করে লাগিয়ে নিতে হবে। ভালো করে টাইট করে ফিটিংস গুলো পয়েন্ট মতো রেখে পাইপটা আগের পজিশনে নিয়ে ক্লামগুলো লাগিয়ে নিব। ক্লামগুলো ভালো করে টাইট দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের এই যে লাইনটা থেকে এখানে একটি নিপিল, একটি টি, একটি এলবো দিয়ে লাগিয়ে এখান থেকে লাইনটা বের করে এই যে এখানে এসে গিজারের পয়েন্টটা হবে ঠান্ডা পানির। তো সেম এখানেই লাইনটা করে নিতেছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এই কারণে ভিডিওটার কিছু অংশ স্কিপ করে নিলাম। তো আমাদের এই যে পয়েন্টটা করে নেবার পরে এখন এখানে ক্লাম লাগিয়ে নেবার পালা। তো ক্লামটা মার্কিং করে নিতেছি যাতে কাজটি সুন্দর হয়। এবার ড্রিল করে নিতে হবে। ড্রিল করে নেবার পরে রয়্যাল প্লাগ গুলো ড্রিলের করা ছিদ্রগুলোর ভিতরে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নেবার পরে স্ক্রু দিয়ে ক্লামগুলো ভালো করে টাইট দিয়ে যে পয়েন্ট গুলো করে নিয়েছি। এবার গিজারটি ওয়ালের সাথে লাগানোর জন্য মার্কিং করে নিতে হবে। মার্ক করার আগে লক্ষ্য রাখতে হবে গিজারটি বাঁকাতারা আছে কিনা, সেটি লক্ষ্য করে নিতে হবে। একটি জিনিস মনে রাখবেন যে একটি কাজ যদি সুন্দরভাবে করতে পারেন, সেই কাজটি দিয়ে অন্য আরেকটি কাজ আশা করা সম্ভব। তাই যে কোনো কাজই করবেন মনোযোগ সহকারে খুব সুন্দর করে করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন মার্কিং করে নিয়েছি, এই যে চারটি পয়েন্ট। এবার পয়েন্ট চারটিতে ড্রিল করে নিতে হবে। এটি আমাদের 12 নম্বর বিট, গিজারের সাথে যে রয়্যাল বোল্ট গুলা, এটি 12 নম্বর বিট দিয়ে ছিদ্র করলে মাপ মতো হয়। তাই আমরা ছিদ্রগুলো করে নিয়েছি। এবার এখানে রয়্যাল বোল্ট গুলো ঢুকিয়ে নেবার পালা। এটি হ্যামার দিয়ে ভালো করে রয়্যাল বোল্ট গুলো ছিদ্রের ভিতরে ঢুকিয়ে নিয়ে সেলাই রেঞ্জ দিয়ে ভালো করে টাইট দিয়ে নিতে হবে। এটি যত বেশি টাইট দিবেন অত ভিতরে জাম্প বেশি হবে। যত ভিতরে জাম্প হবে অত এটি শক্ত হবে। ভালো করে টাইট দেওয়ার পরে রয়্যাল বোল্টের নাটগুলো খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন রয়্যাল বোল্ট গুলো টাইট করে প্রস্তুত করে নিয়েছি। এবার গিজারটি রয়্যাল বোল্টের সাথে লাগিয়ে নেবার পালা। এই যে উপরের অ্যাঙ্গেল দুটির ভিতরে ঢুকিয়ে নিচের যে রয়্যাল বোল্ট দুটি ওটির সাথে নাট ভালো করে লাগিয়ে টাইট দিয়ে নিতে হবে। এবার গিজারের সাথে পানির সংযোগ করার পালা। তাই আমরা দুইটি স্টপ ককের থ্রেডটা পেঁচিয়ে নিয়েছি। এবার সেলাই রেঞ্জ দিয়ে ভালো করে স্টপ কক দুটি টাইট করে নিতে হবে। এটি পরিমাণ মতো টাইট দিয়ে অন্য স্টপ ককটি ভালো করে হাত দিয়ে লাগিয়ে এটি সেলাই রেঞ্জ দিয়ে ভালো করে টাইট দিয়ে নিয়ে যে আমাদের জিআই লেদ পাইপ গুলো রয়েছে, এটি আউটলাইনের সাথে আউটলাইন, ইনলাইনের সাথে ইনলাইন ভালো করে লাগিয়ে টাইট করে নিতে হবে। ভালো করে শক্ত করে টাইট করে নিতে হবে যাতে পানি লিকেজ না হয়। যে আমাদের পরিপূর্ণ সংযোগ কমপ্লিট। এবার আমরা গিজারের ভিতরে পানি ভর্তি করার জন্য স্টপ কক গুলো খুলে দেব। এটি আউটলাইনের কলটাও খুলে দেব যাতে দ্রুত
গিজারের পানিটা ভর্তি হয়ে যায়। তো একটু অপেক্ষা করতে হবে, গিজারটা ভরতে আনুমানিক 2 মিনিটের মতো সময় লাগবে। তো গিজারটা ভরা হয়ে গেলে কমপক্ষে 2 মিনিট গিজারের ভিতর থেকে পানিটা ওয়াশ করে নেবেন, কারণ এর ভিতরে ময়লা জাতীয় কিছু থাকতে পারে এবং মেডিসিন জাতীয় কিছু থাকতে পারে। এটি বের হয়ে যাবার পরে ইলেকট্রিক লাইনটা দিয়ে দেবো। এই যে এভাবে ওয়াশ করে নেবেন। এবার ইলেকট্রিক লাইনটা দিয়ে দিয়েছি। ইলেকট্রিক সুইচটা অন করে এই যে দেখতে পাচ্ছেন গিজারে হিটিং ভলিউম, এটি লোড দিকে দেওয়া আছে। এটি ঘুরিয়ে হাই করে দিবেন। এই যে একটু হাই করার পরে এই যে হিটিং যে সিগন্যালটা, রেড সিগন্যালটা এটি অন হয়েছে। যদি এর চেয়ে একটু বেশি হিট করতে চান, মানে দ্রুত হিট করতে চান, আরো একটু এদিকে ঘুরিয়ে দিবেন। এই যে যত ঘুরিয়ে হাইয়ের দিকে করে দিবেন তত দ্রুত হিট হবে। তো এখন মোটামুটি মিডিয়াম পয়েন্টে আছে। এই যে গ্রিন সিগন্যালটা, এটি এই যে বাতিটা জ্বললে বুঝতে পারবেন যে গিজারের ভিতরে ইলেকট্রিক লাইনটা আছে। আর এই যে রেড সিগন্যালটা, এটি যখন আপনার পানিটা হিট হবে তখন এই সিগন্যালটা অটোমেটিক অন হবে। তো বন্ধুরা, মোটামুটি আমাদের পানিটা গরম হতে 10-15 মিনিটের মতো সময় লাগবে। তো দেখুন, আমাদের সাথেই থাকুন। ইলেকট্রিক লাইনটা করে নিয়েছি বন্ধুরা। ভিডিওটা লম্বা হওয়ার কারণে ইলেকট্রিক লাইনটা কিভাবে করলাম সেটা দেখাতে পারিনি। পরবর্তী ভিডিওতে অবশ্যই এই কাজগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ।